আরে বাপরে, আমার মেয়ে, তুমি এসব কি করতেছো? এতগুলা পুঁথি নিয়ে আসছো কেন? এগুলা দিয়ে কি করবে? আরে মা, তুমি কি ভুলে গেছো আজকে তো আমার ছোট বোনের জন্মদিন, আর ও তো এখন বাড়িতে নেই। তাই তো আজকে ওর রুম থেকে আমি এই ছবিটা নিয়ে আসছি। ওর ছবি দিয়েই তো আমি ওর রুমটা সুন্দর করে ডেকোরেশন করিয়ে দেব। আর ও যখন বাড়িতে আসবার দেখবে ওর রুমটা আমি এত সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি, তখন তো খুব খুশি হয়ে যাবে। আরে আমার মেয়ে, তাই তো, ঠিকই তো, কালকে তো ওর জন্মদিন। আচ্ছা ঠিক আছে, তুমি ওর রুমটা ডেকোরেশন করিয়ে দাও, আমি সব কাজ সেরে ফেলি। বন্ধুরা, শেষে আমার বোনটা দেখে কি খুশি হবে, কিন্তু তার আগে বন্ধুরা, একজন মা তার সন্তানকে মানুষের মতো মানুষ করে ঘরে তুলতে কতই না কষ্ট করে, কিন্তু সেই মায়ের জন্য আমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করি না। মাকে যদি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। এই তো বন্ধুরা, দেখো আমি ওর রুমটা কত সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি। এখন তো আমার বোন এসে দেখে অনেক খুশি হয়ে গেল।